নিঃশ্বাসের প্রবলেম হচ্ছে, অরিজিনালি নিঃশ্বাসের প্রবলেম হচ্ছে। ফার্স্ট ডে সোনমার্গ কমপ্লিট করার পরে হোটেলে ঢোকার আগে এত সুন্দর ভিউটা দেখে না দাঁড়িয়ে থাকতে পারলাম না। রাতের ডাল লেক, হাউস বোটগুলোতে পরপর পরপর আলো জ্বলছে, যা সুন্দর লাগছে না দেখে, তাই না অ্যানি? দারুণ লাগছে। এই গাড়িটাই করে আমরা আজকে ঘুরলাম ফার্স্ট ডে। আমাদের কাছে আপাতত 3 দিন এই গাড়িটাই থাকবে। এই যে শিকারা রাইড এখনো বাকি আছে। তো গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল 9:30। গুড মর্নিং ফ্রম কাশ্মীর। তো আজকে আমাদের ট্যুরের সেকেন্ড ডে। আজকে যাচ্ছি গুলমার্গ। কালকে করেছিলাম সোনমার্গ। কালকের যারা এপিসোডটা দেখোনি তারা কালকের এপিসোডটা দেখো। কালকে আমরা হর্স রাইড করেছিলাম আর একটা স্নোয়ের ড্রেস ভাড়া করেছিলাম। তো এই ড্রেসটার জন্য নিয়েছিল 200 টাকা করে পার হেড, আর পার ঘোড়ার পিছু নিয়েছিল, মানে পার হর্স পিছু নিয়েছিল 2000 টাকা করে। তো যে যেরকম বার্গেনিং করতে পারবে, বার্গেনিং তোমরা যত করবা তারা আরও কমবে। আর একটা জায়গায় আমরা খাওয়া দাওয়া করেছিলাম, হোটেল পাহাড়ে, এমনি একটু খাবারের দাম বেশি। তো আমাদের 1000 টাকার মধ্যে 4 জনের খাবার কমপ্লিট হয়ে গেছিলো, লাঞ্চ। তো যারা সোনমার্গের ব্লগটা দেখোনি তারা আগের এপিসোডটা দেখো। আর আজকে যাচ্ছি গুলমার্গ। তো আজকে পুরো ভিডিওটা দেখো, ভিডিওর সাথে সাথে থাকো। অবশেষে আমাদেরকে ব্রেকফাস্ট করাতে দাঁড় করালো গাড়ির ড্রাইভার। এই হোটেলে আমরা ব্রেকফাস্ট করছি। গৌতমদা, তুমি জিমাচ্ছ কেন? সকাল থেকে খাওয়া দাওয়া হয়নি, তারপরে বলো ঘুম থেকে উঠে আবার গাড়িতে ঘুমাচ্ছি। ব্রেকফাস্টে অর্ডার করলাম হচ্ছে টক দই দিয়েছে, আচার দিয়েছে, আর 2টো অনিয়ন পরোটা দিয়েছি, আর পনির পরোটা আসছে, আর আলু পরোটা একটা দিয়েছি। তো আমাদের তর্স হয়েছে না, সকাল থেকে খাওয়া দাওয়া হয়নি, অনেক লেট হয়ে গেছে। তো শুরু করো গৌতমদা। গৌতমদা কি করছো গো খাওয়ার জন্য? গৌতমদা একটু দাঁড়াও, ছবি তুলতে দাও, ভিডিও করতে দাও। দেখি খাওয়া দাওয়া করি, টেস্ট কেমন। হোটেলটা তো বেশ ভালোই লাগছে। ये क्या है? पनीर ऑनियन दे दीजिए ना, इधर प्लेट में दे दीजिए ना, प्लेट में दे दीजिए, डाल दीजिए। हाँ ताज़ा इसलिए टाइम लगता है। हाँ कोई प्रॉब्लम नहीं है, ঠিক আছে। খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে রাস্তায় বেরিয়ে কথা হচ্ছে। রেট বলতে কি, অনিয়ন পরোটা কত টাকা করে নিল বৌদি? 70, আর পনির পরোটা 120, আর আলু পরোটাও 70। খাওয়া দাওয়া করি, দেখা যাক কেমন টেস্ট। ভালো টেস্ট, ভালো। আপেল আছে নাকি ধরে? अंकल जी हम लोगों को यहाँ पे नहीं जाने देंगे। एप्पल गार्डन में नहीं जाने देंगे। जाने देंगे, 10 रुपया एंट्री है। हाँ वापसी पे जाएंगे। एप्पल तोड़ पाएंगे? नहीं तोड़ने, फोटो ले सकते हैं, अच्छा, वही एप्पल तोड़ने नहीं देंगे। आप यहाँ के ही रहने वाले हो? हाँ
গুলমার্গে এসে পৌঁছালাম। নভেম্বরের পর থেকে শীতকালে এখান অবধি লাস্ট গাড়ি আসে, তারপরে এখানে চেন দেওয়া গাড়ি নিতে হয়। এখানে করোনার আরটিপিসিআর টেস্ট করতে হচ্ছে, তবেই যাওয়া যাচ্ছে। চব্বি জল বেরিয়ে গেছে। এই এখানে আরটিপিসিআর টেস্ট করে তবেই গুলমার্গে যেতে দিচ্ছে। এখানে আরটিপিসিআর টেস্ট করালাম আমরা। তো শীতকালে একবার আসতে হবে, শীতকালে এত দূর অবধি গাড়ি আসে, তারপরে চেন দেওয়া গাড়িতে করে ওপরে যেতে হয়, এতই বরফ থাকে এখান অবধি। এই যে পুরো জায়গাটা হচ্ছে এরকম। আর এখানে আমরা আরটিপিসিআর টেস্ট এখন মাস্ট, আরটিপিসিআর টেস্ট করিয়ে তারপরে উপরে যেতে হচ্ছে। ডবল ভ্যাকসিন থাকলেও আরটিপিসিআর টেস্ট করাতে হচ্ছে। তো তোমরা দেখো, ভিডিও দেখতে থাকো। কেন? ও এই জায়গাটা সেরা লাগছে দেখতে। নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারিতে গাছগুলোতে শুধু বরফ থাকে, বুঝলা? জানি এই গাছগুলোতে গ্রিন পাবে, তখন সাদা শুধু, তখন শুধু সাদা, গাছের পাতা নড়া বা বরফ পড়বে। এই রাস্তাটা দিয়ে আমরা এলাম, নিচ থেকে আস্তে আস্তে উপরে উঠছি আমরা। এই আবার উপরে উঠছি। যখন টার্নিংটা নিচ্ছে না, তখন যে লেভেল, রাস্তাটা যা লাগছে না, পুরো এরকম ভাবে গিয়ে আবার পুরো টোটাল ইউটার্ন নিচ্ছে। আর এই আমরা এটা দিয়ে এলাম। সব পাহাড়েতে এই গাছে ভর্তি। হ্যাঁ
মাটি আছে কিন্তু অনেক, পাথরের থেকে মাটি আছে অনেক কিন্তু দেখো। उधर कहाँ जा रहे हो? उधर इस साइड, लेफ्ट साइड? कहीं नहीं, फिर उधर तक। এই যে নিচের ভিউ সেরা লাগছে। গুলমার্গ ওঠার আগে একটু জায়গায় দাঁড়ালাম, খুব সুন্দর লাগলো জায়গাটা দেখে, ওই জন্য দাঁড়ালাম একটু জায়গাটা দেখতে। সেই ঠান্ডা এখানে, রোদটা পড়ছে যা লাগছে না, তাই না আনি? এই আমরা এই রাস্তাটা দিয়ে এলাম, দিয়ে আমরা এবার উপর দিকে যাব। এই যে এই গাড়িটা গৌতমদা, বৌদি আর এই যে অ্যানি। ঠান্ডা লাগছে, যেমনি হাওয়া দিচ্ছে তেমনি ঠান্ডা লাগছে। ঠান্ডা, হ্যাঁ ওটাই বলছি, হাওয়াতে বেশি ঠান্ডা লাগছে। গুলমার্গে ওপরে ওঠার আগে এই জায়গাটায় দাঁড়ালাম, খুব সুন্দর লাগছে দেখে জায়গাটা। এই জায়গাটা দেখেই আমি বললাম, গাড়িকে বললাম একটু দাঁড়াতে, একটা ভিডিও নেব তোমাদেরকে দেখাবো। এই যে নিচের ভিউ এটা, নিচের ভিউ এটা। আর এই যে এইটা দিয়ে আমরা উপর দিকে উঠবো, আর এই রাস্তাটা দিয়ে আমরা এলাম। টোটালটা নিচের ভিউ। নিচে ক্যামেরায় আসছে কিনা জানি না, ওই জায়গাটায় ছোট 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 ঘর আছে। আর ওই যে মাঠের মতো, দেবদারু গাছের মাঝখানে মাঠের মতো রোদটা পড়ছে, যা লাগছে না, অসাধারণ লাগছে দেখে, অসাধারণ। আজকে যেমন হচ্ছে শুরুটা ভালোই হলো, সেকেন্ডেও আজকে গুলমার্গ সাকসেস হয়ে যাবে আজকে। কি বলো অ্যানি? সাকসেস হয়ে যাবে আজকে। চলো ওরা ভিডিওর সাথে সাথে থাকো। সিঙ্গেল তুলবো। এই যে এখানে লাস্ট গাড়ির মানে স্টপ, এখানে গাড়ি দাঁড়িয়ে যাবে। তারপরে এই হচ্ছে ভিউ। হ্যাঁ, তো এখানে ঘোড়ায় করে আমাদেরকে রোপওয়ে অবধি নিয়ে যাবে, তারপরে ওখান থেকে আবার আসার সময় সাইট সিন করাবে ঘোড়াতে। তো দেখি এখন দাম দর করি কত কি হচ্ছে ঘোড়ায় রোপওয়ে অবধি যাওয়া অবধি। हेलो हेलो हाँ আবার ঘোড়ায় করে যাচ্ছি, রোপওয়ে অবধি ঘোড়ায় করে যাচ্ছি। এই যে এনে যাচ্ছে। হ্যাঁ, আর এই যে ভিউ। এখন যাই, এটা হচ্ছে আমার ঘোড়া, আজকের ঘোড়া, আজকের বসন্তী এটা। ওখানে ওখানে রোপওয়ে অবধি নিয়ে যাবে, দিয়ে আবার রোপওয়ের ওখানে ওয়েট করবে, ওয়েট করার পরে সাইট সিন করাবে। তো দেখা যাক এখন সেকেন্ড ফেজে বরফ পাই কিনা, বলছি তো বরফ পাবো। ঘোড়া অত দূর অবধি এলো, তারপরে এখানে ফার্স্ট ফেজের জন্য আমরা যাব। এখানে টিকিট করতে হলো ফার্স্ট ফেজের 740 টাকা করে পার হেড। তো ফার্স্ট ফেজ যাই, তারপরে সেকেন্ড ফেজের সময়
রোপওয়ে উঠে কথা হচ্ছে, সেকেন্ড ফেজের টিকিট কোথায় করতে হবে না হবে সব বলছি। बहुत रहते हैं ये उस टाइम आपको गाड़ी नीचे अपना रखना ये पड़ेगा। एटीवी कार्ड तो विंटर में काम आता है, हाँ बहुत ज़्यादा काम आता है एटीवी कार्ड। उस टाइम ज़्यादा खर्चा এই क्यों সামনে आता है টিকিট इधर? কাউন্টার সামনে এটিভি কার্ডের এখানে পার্কিং আছে, এই কারেও सुनो बाइक কারে করেও আসতে পারে, ঘোড়া করেও আসতে পারে। তো আমরা ঘোড়া করে এলাম, खाली घूमने का विदाउट खाना गाड़ी के রোপওয়ে দেখা হচ্ছে, রোপওয়ে গিয়ে কথা হচ্ছে। চলো ফার্স্ট ফেজের জন্য যাই, আবার সেকেন্ড ফেজের জন্য আবার রোপওয়ে করতে হবে আলাদা করে। রোপওয়েতে ওঠার আগে লাইন, মনে হচ্ছে আমরা তারাপীঠে লাইন দিয়েছি, তারাপীঠে পুজো দিতে এসেছি। রোপওয়েতে ওঠার আগে লাইন দেখো, তারাপীঠের লাইনের কথা মনে পড়লো, পুরো ঘুরিয়ে ঘুরিয়ে লাইন, ওরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে লাইন। কিছু বলো, তুমি কোথায় এসেছো? গুলমার্গে এসেছো, তারাপীঠে এসেছো? কিন্তু তোমার ড্রেসটা দেখে মনে হচ্ছে তুমি তারাপীঠে এসেছো। 40 মিনিট লাইন দেওয়ার পরে এবার সুযোগ এলো রোপওয়ের। বিশাল লাইন, বিশাল, 1000-2000 লোক হবে। রোপওয়ে স্টার্ট, রোপওয়ে স্টার্ট। স্টার্ট হয়েছে। কেমন লাগছে ফার্স্ট টাইম তোমার? দারুণ। নিচের দিকে তাকাও, আবার কান দেখো, ঝাঁপ হয়ে যাবে, একটু ঝাঁপ ধরে যাবে। ফাইনালি রোপওয়েতে আসা হলো। ফাইনালি অনেক 45 লাইনের মিনিট, পর, হ্যাঁ, 40-45 মিনিট লাইন দেওয়ার পর 2000 লোককে ক্রস করে 1000 সাল পরে এলাম। 1000 ঘন্টা। অনেক অনেক ফিট উঁচুতে মাটি হ্যাঁ। থেকে। আমার একটু ভয় ভয় লাগছে। থেমে গেল কেন? ব্রেক দিয়েছে, ব্রেক। ওরে মা গো, পুরো ওপেন ওপেন আকাশের উপরে ঝুলছি আমরা। গৌতম আকাশে ঝুলছি। তোমার ফিলিংসটা বলো। চরম চরম ভয় লাগছে। কেমন লাগছে ফার্স্ট টাইম? ভালো লাগছে, ভয় লাগছে না। ভয় লাগছে না? নিচের দিকে তাকাও, রোপওয়েতে উঠলে নিচের দিকে তাকাবা, ভিউটা আরো ভালো পাবা। দারুণ লাগছে। কতটা উঁচুতে দেখো আমরা, হ্যাঁ অনেকটা উঁচুতে। সেই মন্দিরটা দেখা যাচ্ছে, আমরা যেখানে দাঁড়িয়েছিলাম, হ্যাঁ যেখান থেকে আমরা ঘোড়াতে উঠলাম, সেই মন্দিরটা দেখা যাচ্ছে। হ্যাঁ, ওই দূরে অনেক মন্দিরটা। উঁচুতে আছি, অনেক উঁচুতে। বক্তব্য বলতে খুব ভালো লাগছে। ভালো লাগছে কি মানে খুব সুন্দর লাগছে। আমার মনে হয় এতক্ষণ দাঁড়িয়ে থাকাটা কি সার্থক না সার্থক না সার্থক। সেটা বলো। অবশ্যই সার্থক হয়েছে। ভিউটা যা আসছে না, ভিউটা যা আসছে, পুরো মেঘ আর গাছ, আর এই যে মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। তোমরা সব ভিউটা দেখো। এনজয় করো। ওখানে সবাই হেঁটে হেঁটে আসছে কেন? ওই একটা ফার্স্ট ফেজ, এটা ঘুরছে, এখানে ঘুরছে, এখানে স্টপ ফার্স্ট ফেজের। ক্রস করছে, ক্রস করছে, পাশ দিয়ে ক্রস করছে, ক্রস করছে, ক্রস করলো। ক্রসিং হচ্ছে এখানে। ক্রসিং হচ্ছে এখানে। ক্রসিং এ দাঁড়াই না, এখানে এটাই যা। এত এত উপরে ছোট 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 ঘর, ঘরের ভিতরে মানুষ বাস করছে। এই যে উপর থেকে, রোপের উপর থেকে ভিউ এটা। সে এখান থেকে বাজার টাজার করে। এরা নিচে যায় বাজার টাজার করতে। এই যে নিচে ছোট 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 ঘর, এরা ঘোড়া নিয়ে যায়। এই যে সব ঘর, এরা সব ঘোড়া নিয়ে যায়। ঘোড়াগুলো দেখছো না, সব ঘোড়া। এটা নিচে দেখো, এবার নিচে দেখো। এবার নিচে দেখো, দেখো নিচে জলটা দেখা যাচ্ছে। অনেকটা উপরে এসেছি, এবার দেখো নিচটা দেখো, নিচের ভিউটা দেখো। দূরে, ওই দূরে দেখো লাল, ক্যামেরায় আসছে না, ওইখানটাতে আমাদের গাড়ি, লাল মন্দিরটার ওখানে গাড়ি স্টে আছে। আর ওই যে নিচে যাচ্ছে, আমরা নিচ থেকে উঠলাম, অনেকটা উপরে উঠছে, কিন্তু এবার কান ঝাঁপ ধরছে। ওই যে দূরে পাহাড়ে বরফ, উপরে উপরে প্রত্যেকটা পাহাড়ের উপরে বরফ দেখো, এনি প্রত্যেকটা পাহাড়ের উপরে বরফ, টোটালটাই বরফ, টানা পাহাড় দেখো, টোটালটাতেই বরফ মাথায়। ওই দিকটা মনে হয় লাদাখের সাইড ফাইড পড়বে মনে হয়, নাকি গো? ওই দিকটা, পেছন দিকটা মনে হয় প্রত্যেকটা বরফের। এই এখানে বিএসএফ আর্মিতে ভর্তি গো। এই যে স্টপ, এবার ফার্স্ট ফেজ স্টপ। দেখি এবার সেকেন্ড ফেজের জন্য কি করতে হবে।
গুলমার্গে নেমে সেকেন্ড ফেজে যাওয়ার জন্য রোপওয়ে টিকিট কাউন্টার বন্ধ, ওটা 1টার সময় নাকি বন্ধ হয়ে যায়, তাই জন্য পেলাম না। দিয়ে আবার সেই ঘোড়া, আমাদের কপালে অরিজিনালি ঘোড়া আছে, শুধু ঘোড়াই করেই ছুটে বেড়াচ্ছি আমরা। তো সেকেন্ড ফেজে যাচ্ছি। এই যে ভিউ, রাজস্থানে উট কপালে আছে, এখানে এসে দেখছি কাশ্মীরে ঘোড়া। হ্যাঁ, সামনের ভিউ এটা। চলো ভিউ পয়েন্টে একটা একটা করে ভিউ পয়েন্ট যাবো, একটা একটা করে দেখাবো তোমাদেরকে। আচ্ছা আমরা যে এখানে এতক্ষণ আসলাম, এবার নিচের গুলো দিয়ে 4টে কমপ্লিট কখন হবে? ওই কমপ্লিট হবে না দশটা। নিচে সেরকম কিছু নাই। দিয়ে দিচ্ছে। ঘুরবি না ঘুরবি না? হ্যাঁ, অত ঘোড়াতে করে ঘুরতে হবে? না থাকলে এই এখানের ভিউটা দেখো, টোটালটাই লম্বা করে টানা বরফ। এখানকার দেখো পুরো পাথর চারিদিকে, ভিডিও করা বাদে ভালো করে ধরো। আর আমার ঘোড়া, আমার বসন্তী আজকে এটা। নিচে একটা বসন্তী দাঁড়িয়ে আছে, উপরে একটা বসন্তী। এটাই অরিজিনাল ঘোড়া। সোনমার্গে চেপেছিলাম খচ্চরে লালবাগের। দুর্গম পথ অতিক্রম করে আমরা যাচ্ছি লড়াইয়ে। সামনে আক্রমণ, চল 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 চল, আক্রমণ করতে হবে, লড়াই জিততে হবে, আমাদের রোপওয়ের আগে যেতে হবে। চল চল, কষ্ট হচ্ছে এদের এই পাথরে হাঁটতে। চল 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 চল। আর নিচে ওই ভিউ, নিচে ডানে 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 রাইট, চল। বাস, এই ঘোড়াটা আমি নিয়ে যাবো, এই ঘোড়াটা কথা শুনতে। ওই ওপরে দেখা যাচ্ছে কিনা জানি না, ওই ওপরে আমরা ঘোড়ায় করে যাব, যেখানে মেঘ আছে চলো ফুলে, ওটার ওপর দিয়ে, ওটারও পার করে যাব। একদম ভয় পাবি না, চল। তাহলে কত উঁচুতে আমার ঘোড়া মেহনত করছে। চলো চল ফুলে, চল বাদল। পুরো চারিদিকে ধোঁয়ায় ধোঁয়া, চল চল চল। চারিদিকে মেঘ, কিচ্ছু দেখা যাচ্ছে না নিচে, নিচে কিচ্ছু দেখা যাচ্ছে না। ওই নিচ থেকে এলাম, কিচ্ছু দেখা যাচ্ছে না, সামনেও কিছু দেখা যাচ্ছে না। যত উপরে উঠছি তত মেঘ। সেকেন্ডেও সাকসেস। আমার তো রোপওয়ের থেকে ঘোড়াতেই বেস্ট লাগছে। চল চল চল, সাবাস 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 সাবাস, চল আক্রমণ সেনাপতি, সাবাস। এই যে স্নোয়ের দেখা, স্নো দেখা, বরফ দেখা, অল্প অল্প করে এখানে বরফ পড়েছে। এ নিয়ে এই দেখো উপরে আসবা বরফ, হ্যাঁ বরফ অল্প অল্প আছে। ফার্স্ট টাইম দেখছি, এক্সাইটমেন্ট তো হবেই। তাজা বরফ। টপ ভিউ, এটার অপেক্ষায় ছিলাম। চারিদিকে সোজা যতদূর দেখা যাচ্ছে টোটালটাই উপরে বরফ, টোটালটাই পাহাড়ের উপরে বরফ আর মেঘ। আমরা কতটা উপরে আছি তাহলে ভাবো। আর এই যে স্নো, এই যে স্নো, এই যে উপরে স্নো, আমরা স্নোয়ে যাচ্ছি এখন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, স্বর্গ স্বর্গ। এই যে মেঘ উঠছে, স্বর্গ। স্নো, নাও
কি করবা তুমি, গাড়ি ছুড়বা? ওকে বৌদি আছে পেছনে, ছুড়ো ছুড়ো। ইয়ে লাগলো না গো, হেডশট দিয়েছিলাম এখনই বৌদিকে। কেন আমি ধরবো না এখন, এখন হেডশট দিব। এটা পড়ো, এটা গাজর। এ দেখো কি নিঃশ্বাসে খুবই প্রবলেম হচ্ছে, পুরো স্নো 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 স্নো। এনেকে একটা বরফ দিয়ে ছুঁড়ে মারি। এনি ধরো তো এটা। ফাইনালি ফার্স্ট টাইম আমি বরফ দেখলাম, পেছনে পুরো বরফ, টোটালটাই পুরো বরফ। আর এইদিকে আমার পেছনে পুরো ফগ, কিচ্ছু দেখা যাচ্ছে না। আর সামনে রোদ আছে, কিছু দেখতে পাচ্ছি না। আমি ভিডিও এডিট করার সময় বোঝা যাবে কি অবস্থা। নিঃশ্বাসের একটু প্রবলেম হচ্ছে, অ্যানিরও হচ্ছে একটু নিঃশ্বাসের প্রবলেম। একটু জল খাও, একটু জল খাও, কথা কম বলো। জল খাও, কথা কম বলো, নিঃশ্বাস ঠিক হয়ে যাবে। জল খাও, কথা কম বলো। পাশ দিয়ে পুরো ধোঁয়া যাচ্ছে, পুরো পুরো মেঘ যাচ্ছে পাশ দিয়ে। ওপরে উঠবা, নিঃশ্বাসের প্রবলেম হচ্ছে কিন্তু। নো প্রবলেম, ওকে। চারিদিকে বরফ, পা স্লিপ করছে বরফে। একটু বরফ নেই, এনে আসতে পারছি না। যাবো যাবো, পারবা? আসো। নিঃশ্বাসের প্রবলেম হচ্ছে, অরিজিনালি নিঃশ্বাসের প্রবলেম হচ্ছে। আমি শুভ একটু না। ও স্বর্গ, ওপর থেকে আরো সেরা লাগছে। আর টোটালটাই বরফ, ওপর থেকে রোপওয়ে নামছে আর বরফ। জানি বরফ এসেছে। আমাদের দুজনের ফার্স্ট টাইম আমাদের দুজনের বরফ। ছাড়াও ছবি তুলি একটা। এনজয়। তোমরা সবাই দেখো ভিডিও। খুব খুব কষ্ট হচ্ছে নিঃশ্বাসের, তোমরা এরকমভাবে সাপোর্ট করো। আমরা আমাদের মতো করে ভিডিও দেখিয়ে তোমাদেরকে এনজয় দেব। আমরা খুব ন্যাচারালভাবে ভিডিও তৈরি করি, যেরকম আমরা সেরকমভাবে ভিডিও তৈরি করি। তোমরা ভিউ দেখো, সাপোর্ট করো, যাতে আরও ভালো ভালো ভিডিও দিতে পারি। ওই দূরে টোটালটাই পাহাড়ে বরফ, নিচে মেঘ। আমরা ওই নিচে যাব মাঠে, ক্যামেরায় আসছে কিনা জানি না। এদিকে আমরা এনজয় করছি। চলো ফুল ভিডিও দেখো। নিঃশ্বাসের প্রবলেম হচ্ছে।